প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমরা নতুন ধরনের একটা যোগফল শিখব। এর আগে আমরা ছোটবেলা থেকেই কিন্তু স্কেলার যোগ শিখে আসছি। আমরা ইন্টারমিডিয়েটে উঠে ফার্স্ট ইয়ারের একদম প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার ভেক্টরে আমরা স্কেলার যোগের পরপরই ভেক্টর যোগ শিখছি, যে দুইটা ভেক্টর রাশিকে কিভাবে যোগ করতে হয়। এবং আমরা সেখানে দেখছি যে দুইটা ভেক্টর রাশির যোগফল স্কেলার নিয়মে না, বরঞ্চ আলাদা একটা নিয়মে হয়। সেই যোগটা কিন্তু আমরা শিখছি। আজকে আমরা এক ধরনের নতুন ধরনের যোগফল শিখব এবং এই যোগফলটা প্রকৃতিতে এক্সিস্ট করে। প্রকৃতিতে এইভাবেও একটা আলাদা নিয়মে, আমরা যেভাবে যোগ করে আসছি ছোটবেলা থেকে সেইভাবে না, অন্য একটা নিয়মে যোগ হয়। তো আমরা সেই যোগটাও আজকে করব, আর সেই যোগটাই আজকে আমরা শিখব। তো দেখো, ফার্স্ট পার্টের নবম অধ্যায়ের শব্দের যে অধ্যায়টা, সেই অধ্যায় থেকে আমরা জানতে পারি যে শব্দের তীব্রতা লেভেল নামে একটা কনসেপ্ট আছে। তীব্রতা লেভেল। এখন এখান থেকে আমরা একটা জিনিস জানতে পারি, সেটা হচ্ছে কোনো স্থানে যদি শব্দের তীব্রতা লেভেল 120 ডেসিবেল হয়, তাহলে ওই শব্দ শুনতে গেলে তোমার কানে যন্ত্রণা হবে বা যন্ত্রণা শুরু হবে এখান থেকে। যেমন কোনো কনসার্টে গেলে আমরা যে শব্দে গান শুনি, ওখানে কিন্তু 120 ডেসিবেল শব্দে গান হয়। সেই গানটা শুনতে গেলে আমাদের কানে কিন্তু যন্ত্রণা শুরু হয়। এখন আমরা যেহেতু গান শুনতে পছন্দ করি, আমরা যারা কনসার্ট শুনতে পছন্দ করি তারাই কনসার্ট শুনতে যাই, তাই হয়তো আমরা সেই কানের যন্ত্রণাটাকে অগ্রাহ্য করি। কিন্তু যে কোনো স্বাভাবিক মানুষের কানে যন্ত্রণা হতে পারে। কিন্তু কোনো স্থানের শব্দের তীব্রতা লেভেল যদি 150 ডেসিবেল হয়, তাহলে এবং এই 150 ডেসিবেলের শব্দ যদি তোমার কানে আসে, তাহলে তোমার কানে কিন্তু প্রচণ্ড যন্ত্রণা হবে। যেমন জেট ফাইটার বিমানগুলোতে এই শব্দ হয়। আবার কোনো স্থানের শব্দের তীব্রতা লেভেল যদি 180 ডেসিবেল হয়, তাহলে এই শব্দ তোমার কানে আসলে তোমার কানের পর্দাও ফেটে যেতে পারে। যেমন যেখান থেকে রকেট উৎক্ষেপণ করা হয়, তুমি যদি তার খুব কাছে চলে যাও, তখন তুমি যে শব্দটা শুনবা সেই শব্দের তীব্রতা লেভেল হবে 180 ডেসিবেল, এবং এই শব্দে একজনের কানের পর্দা কিন্তু ফেটে যেতে পারে। ওকে, তো এখন কথা হচ্ছে, তাহলে এই ধরনের ডেসিবেলের শব্দ আমাদের চারপাশে হলে আমরা খুব প্রবলেমে পড়ে যাব। এখন দেখো, তুমি মনে করো কোনো একটা বাজারে গেছো, এবার চারপাশে কিন্তু বিভিন্ন শব্দ হচ্ছে। কোনো দোকানদার তোমাকে ডাকছে, কোনো রিক্সাওয়ালা তার প্যাসেঞ্জারকে ডাকছে, কেউ গাড়ির হর্ন দিচ্ছে, কেউ চিৎকার চেঁচামেচি করছে, কেউ এসে তোমার কাছে ভিক্ষা চাচ্ছে। এখন আশেপাশে যে প্রচুর শব্দ হচ্ছে, এখন আমি যদি বলি তোমার আশেপাশে যত রকমের শব্দ হচ্ছে, কোনো শব্দের তীব্রতা 20 ডেসিবেল, কোনো শব্দের তীব্রতা 40 ডেসিবেল, কোনো শব্দের তীব্রতা 50 ডেসিবেল, কোনো শব্দের তীব্রতা 30 ডেসিবেল, কোনো শব্দের তীব্রতা আবার 20 ডেসিবেল, বিভিন্ন ডেসিবেলের শব্দ তোমার কানের আশেপাশে হচ্ছে। এখন এই সব ডেসিবেলগুলো যদি স্বাভাবিক স্কেলার নিয়মে যোগ হয়ে একবার ভাবো তোমার কানে আসে, তাহলে সেটা কত ডেসিবেল হবে? কারণ আশপাশে তো অসংখ্য শব্দ হচ্ছে, তাহলে কি ওই শব্দ তুমি নিতে পারবা? নিতে পারবে না। কিন্তু আমাদের কি এরকম অবস্থা হয়? আমাদের অবস্থা হয়তো এই লেভেলে যেতে পারে, কিন্তু দেখো আশপাশে যে শব্দগুলো হচ্ছে, এত শব্দ দিয়ে কিন্তু কখনোই 150 ডেসিবেল বা 180 ডেসিবেল লেভেলের শব্দ হয় না। তাহলে সেটা হয় না কেন? মনে করো তুমি একটা মাছের বাজারে গেছো, এবার মাছের বাজারে 100 জন মাছ বিক্রেতা আছে। এবার সবাই তোমাকে ডাকছে, স্যার আসেন, স্যার আসেন, স্যার আমার মাছ ভালো নিয়ে যান। এখন এই 100 জন মাছ বিক্রেতা তোমাকে যদি তোমাকে যে ডাকছে বা প্রত্যেকে যে চিৎকার করছে, প্রত্যেকের চিৎকার যদি 10 ডেসিবেল করে হয়, কমই ধরে নিলাম, খুব কম ধরে নিলাম যে তারা তোমাকে আস্তে আস্তে ডাকছে, এই 10 ডেসিবেল করে যদি হয়, একবার চিন্তা করো তো, 100 জন মানুষ যদি 10 ডেসিবেল করে শব্দে তোমাকে ডাকতে থাকে, তাহলে কি অবস্থা হবে? এরকম 10 10 এরকম 100টা 10 যোগ করলে কত হবে? হবে 1000 ডেসিবেল। 1000 ডেসিবেলের শব্দ কি তুমি নিতে পারবা? তাহলে সেই হিসাবে মাছের বাজারে গেলে আমাদের কানের পর্দা ফেটে যাওয়ার কথা। তাই কি হয়? তাই হয় না। কারণ প্রকৃতি তীব্রতা লেভেলকে কখনো স্কেলার নিয়মে এভাবে যোগ করে না। তাহলে প্রকৃতিতে তীব্রতা লেভেল কিভাবে যোগ হচ্ছে? তাহলে আজকের এই ক্লাসে আমরা শিখব তীব্রতা লেভেল কিভাবে যোগ হয়, অর্থাৎ তীব্রতা লেভেলের সমষ্টি নির্ণয় করা আমরা শিখব, বা তীব্রতা লেভেলের যোগফল করা আমরা শিখব। তো আসো আমরা তীব্রতা লেভেলের এই অঙ্কটা করে ফেলি। সবাই খুব মনোযোগ দিয়ে দেখো, আশা করি ভালো কিছু শিখতে পারবা। এবং এই ধরনের অঙ্কটা তোমাদের ইন্টারমিডিয়েটের সৃজনশীল এবং অ্যাডমিশন দুইটার জন্যই খুবই ইম্পর্টেন্ট। তো আশা করি সবাই অঙ্কটা খুব ভালোভাবে দেখবা। তো সবাই দেখো অঙ্কটা কি বলছে?
কোনো একটা ঘরের মধ্যে একটা টিভি ও একটি ব্লেন্ডার চলছে, একটা ঘরের মধ্যে একটা টিভি চলছে আর একটা ব্লেন্ডার চলছে, মানে তুমি বসে থেকে খেলা দেখছো আর তোমার আম্মু তোমার জন্য শরবত বানাচ্ছে, যে দেখ বাবা তুই খেলা দেখছিস, খুব পরিশ্রম হচ্ছে, তোমাকে শরবত খেতে দিবে, তাই শরবত বানাচ্ছে। তাহলে একটা ঘরের মধ্যে টিভিও চলছে, ব্লেন্ডারও চলছে। এখন দেখো টিভি ও ব্লেন্ডারের তীব্রতা লেভেল যথাক্রমে 90 ডেসিবেল ও 95 ডেসিবেল। তাহলে ওই ঘরের মধ্যে দুইটা শব্দ হচ্ছে, টিভি আর ব্লেন্ডার। এই টিভির তীব্রতা 90 ডেসিবেল, একটু জোরেই টিভিটা দিছো তুমি, কারণ খেলার সময় একটু টিভির সাউন্ড না পেলে আসলে ওইভাবে এক্সাইটেড হওয়া যায় না। আর ব্লেন্ডারটা চলছে 95 ডেসিবেলে। তাহলে ওই ঘরের মোট তীব্রতা লেভেল কত? এখন যদি স্কেলার যোগ হতো, একবার চিন্তা করো, এই 90 আর 95 যোগ হয়ে হতো 185 ডেসিবেল, কানের পর্দা ফেটে যেত। কিন্তু তাই কি হচ্ছে? একটা ঘরের মধ্যে একটা টিভি আর একটা ব্লেন্ডার যদি চলে তাহলে আমাদের কানের পর্দা ফেটে যায় না। তার মানে এইভাবে স্কেলার যোগ কিন্তু আসলে হয় না। তো এই যোগটা আমরা কিভাবে করব? দেখো, এখানে বলছে টিভির তীব্রতা লেভেল কত? 90 ডেসিবেল। তাহলে আমরা লিখতে পারি তীব্রতা লেভেলকে প্রকাশ করি বিটা দ্বারা। তাহলে টিভির তীব্রতা লেভেল হচ্ছে বিটা। সূত্রটা কি আমরা জানি? তীব্রতা লেভেলের সূত্র 10 লগ, এটা হচ্ছে টিভির তীব্রতা বাই এটা হলো প্রমাণ তীব্রতা। তাহলে এখান থেকে আমরা বের করে নিব আগে টিভির তীব্রতাটা। তাহলে টিভির তীব্রতা এখানে কি হবে বলো তো? আইটিভি। এটা কি হবে? দেখো বিটা, এটা বিটা টিভি মানে টিভির তীব্রতা লেভেল, 10 এই পাশে ভাগ হবে, লগটা এখানে এসে হবে অ্যান্টি লগ, আর আই নটটার সাথে গুণ হবে। তো আই নটের মান কত? আই নটের মান হচ্ছে 10⁻⁻12 দিয়ে এটা অ্যান্টি লগ, এটা বিটা টিভি মানে টিভির তীব্রতা লেভেল হচ্ছে 90/10। এইটা যদি আমরা এখন ক্যালকুলেটর দিয়ে হিসাব করি কত হবে? এটা হবে হলো 10⁻³ ওয়াট পার মিটার স্কোয়ার, যেটা তীব্রতা, টিভির তীব্রতা। ওকে, টিভির তীব্রতা আমরা পেলাম। একইভাবে এখন দেখো ব্লেন্ডারের যে তীব্রতা, ব্লেন্ডারের জন্যে এটা ব্লেন্ডারের তীব্রতা লেভেল হচ্ছে 10 লগ ব্লেন্ডারের তীব্রতা বাই প্রমাণ তীব্রতা। অবশ্যই তাহলে এই সূত্রটা তোমাকে জানতে হবে অঙ্কটা করার জন্য। এই সূত্রটা তোমাদের বইয়ে আছে এবং এটা তোমরা পড়বা। এবার এখান থেকে আমরা বের করব ব্লেন্ডারের তীব্রতা। তাহলে কি হবে? আই নট অ্যান্টিলগ ব্লেন্ডারের তীব্রতা লেভেল বাই 10, তাহলে 10⁻⁻12 অ্যান্টিলগ 95/10। তাহলে এটা কত হবে বলো? এটা হিসাব করি। শিফট লগ, অ্যান্টিলগ মানে শিফট লগ, 9.5 ইন্টু এক্সপোনেনশিয়াল -12, এটা হবে 3.16 ইন্টু 10⁻³ ওয়াট পার মিটার স্কোয়ার। এবার দেখো আমি কি পেলাম? ব্লেন্ডারের তীব্রতা পেলাম। তাহলে টিভি এবং ব্লেন্ডারের দুইটার তীব্রতা লেভেল থেকে আমরা দুইটারই তীব্রতা বের করে নিলাম। এখন তীব্রতা কিন্তু স্কেলার রাশি এবং তীব্রতা কিন্তু স্কেলার যোগফলই হবে। তাহলে আমরা যদি বলি মোট তীব্রতা কত বলো তো ওই ঘরের? তো তীব্রতা, মোট তীব্রতা হচ্ছে আই, এবং তীব্রতা কিন্তু স্কেলার রাশি, তাহলে এই দুইটা তীব্রতা আই টিভি প্লাস আই ব্লেন্ডার, এই দুটো যোগ হবে। তাহলে মোট তীব্রতা আই এর মান 10⁻³ আই টিভির মান, আর ব্লেন্ডারের তীব্রতা হচ্ছে 3.16 10⁻³ এই দুটো যদি যোগ করি তাহলে হবে 4.16 ইন্টু 10⁻³ ওয়াট পার মিটার স্কোয়ার। তা এটা হচ্ছে তোমার মোট তীব্রতা। তাহলে মোট তীব্রতাটা আগে বের করে নিলাম। এইবার দেখো আমরা কি করব? এবার মোট তীব্রতা লেভেল তাহলে কি হবে? মোট তীব্রতা লেভেল হবে বিটা সমান 10 লগ মোট তীব্রতা বাই প্রমাণ তীব্রতা, 10 লগ মোট তীব্রতা বাই প্রমাণ তীব্রতার মান 10⁻⁻12। এবার এটা হিসাব করো, লগ 4.16 এক্সপোনেনশিয়াল -3 ভাগ এক্সপোনেনশিয়াল -12,
ইন্টু 10, এটা হবে 96.19 ডেসিবেল। তাহলে দেখো 90 ডেসিবেল আর 95 ডেসিবেল যোগ হয়ে কত হলো? 96.19 ডেসিবেল। তার মানে কোনো জায়গায় যতগুলো শব্দ হয় ততগুলো শব্দের মধ্যে সবচেয়ে যে শব্দের তীব্রতা লেভেলটা বেশি ওইটাই আসলে ওখানে লিড করে, এবং ওইটার চেয়ে একটু তীব্রতা লেভেল এইটার চেয়ে একটু বেশি হয়। এবং সাধারণ স্কেলার যোগ করে ওটা যদি হতো তাহলে পৃথিবীতে বাস করা আমাদের জন্য, কিন্তু প্রকৃতিতে যদি সত্যি সত্যি তীব্রতা লেভেলগুলো স্কেলারের নিয়মে যোগ হয়ে যেত, যোগ হয়ে যদি আমাদের কানে শব্দগুলো প্রবেশ করতো, তাহলে পৃথিবীতে বসবাস করা আমাদের জন্য কিন্তু কঠিন হতো। তাহলে নিয়মটা কি আমি আবারও বলছি, যে টিভি আর ব্লেন্ডার এরকম তোমাকে বিভিন্ন অন্যরকম ডিভাইস দিতে পারে। এখানে টিভি আর ব্লেন্ডার, তাহলে টিভি আর ব্লেন্ডারের দুইটা তীব্রতা লেভেল আছে। তাহলে দুইটা তীব্রতা লেভেল থেকে আমি আগে দুইটা তীব্রতা বের করলাম, তারপর সেই দুটো তীব্রতা যোগ করে মোট তীব্রতা বের করলাম, এবং মোট তীব্রতা বসায় দিয়ে আমি মোট তীব্রতা লেভেলটা বের করলাম। তাহলে তোমাদেরকে আমি একটা ছোট্ট একটা হোমওয়ার্ক দিয়ে দেই। তোমরা যেটা করবা, মনে করো তোমাদের বাসায় একজন গান শুনছে, সিডি প্লেয়ার, একজন সিডি প্লেয়ারে গান শুনছে, একজন ফ্যান দিয়ে বাতাস খাচ্ছে, গরমের মধ্যে ফ্যান দিয়ে রাখছে, একটু ব্রিটিশ আমলের পুরাতন দিনের ফ্যান। তাহলে সিডি প্লেয়ারে গান চলছে, ফ্যান চলছে এবং সাথে ব্লেন্ডার চলছে, তিনটা চলছে। এবার সিডি প্লেয়ারের তীব্রতা 80 ডেসিবেল, ফ্যানের তীব্রতা 85 ডেসিবেল, আর ব্লেন্ডারের তীব্রতা 90 ডেসিবেল। এবার বলো, সিডি প্লেয়ার, ফ্যান আর ব্লেন্ডার তিনটাই তোমার বাসায় চলছে। এবার সিডি প্লেয়ারের তীব্রতা লেভেল 80 ডেসিবেল, ফ্যানের তীব্রতা লেভেল 85 ডেসিবেল, ব্লেন্ডারের তীব্রতা লেভেল 90 ডেসিবেল। এবার এই তিনটা ডেসিবেল যদি তুমি যোগ করো তাহলে মোট তীব্রতা লেভেলটা কত হবে? ক্লাস শেষ হলেই তোমরা সাথে সাথে এই অঙ্কটা নিজেরা করে ফেলো। অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট, সৃজনশীল প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।